অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত অথবা এসব টাকা ভোগ করে, এরাই হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট বেশ্যা। কিন্তু বেশ্যার চরিত্রটা কি খুব খারাপ? অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে বেশ্যা, অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে ফাইল সই করে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে চাকরি নিয়োগ দেয় সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে দলের পদ বেচে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে নমিনেশন বেচে সেও বেশ্যা। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে।